হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের প্রিয় আমাদের শখের পাখির একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, পালং শাক নিয়ে। যে পালং শাক আমাদের কেজ বার্ডের জন্য, আমাদের পোষা পাখির জন্য কতটা উপকারী, সেটা বেবি পেয়ার হোক, সেমি অ্যাডাল্ট বা রানিং পেয়ার হোক, সব ধরনের পাখির জন্য পালং শাক খুবই উপকারী একটা উপাদান। সো আজকে পালং শাক নিয়ে কথা বলবো, বিশেষ করে এর তিনটি দিক নিয়ে আমি কথা বলবো, বিশেষ তিনটি উপকারিতা নিয়ে কথা বলবো। যে মূল তিনটি উপকার আমাদের করে থাকে পালং শাকের মাধ্যমে, এটা ধারা অনেকগুলো সুবিধা এবং উপকার হয়ে থাকে। আমি মূলত মেইন তিনটি উপকার নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে, পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার, প্রোটিন, পানি এবং আঁশ বিদ্যমান রয়েছে। এটাতে প্রচুর পরিমাণ পানি থাকে। সো এই সব ধরনের যে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার ফাইবার, প্রোটিন এই এবং প্রয়োজনীয় আঁশ বিদ্যমান থাকা, এটা পাখির স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি জিনিস। আর সেকেন্ড যেটা রয়েছে, এটা হলো আপনার এদের কোষ্ঠকাঠিন্য যে সমস্যা আছে, এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে এটা খুবই উপকারী কাজ করে থাকে পালং শাক। এবং পালং শাক দ্বারা এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই পালং শাকটা ভালো কাজ করে থাকে। খুব সহজে রোগ প্রতিরোধ করতে পারে এই পালং শাক। এরপরে 3 নম্বরে যেটা আছে, এটা তখন আপনাদের ব্রিডিং পেয়ারগুলো ব্রিডিং করে থাকে, মানে ডিম বাচ্চা দিয়ে থাকে, মানে রানিং পাখি যেগুলো, ওই ব্রিডিং টাইমে এদের বেবিকে খাওয়ানোর জন্য যে সফট ফুড আমরা প্রদান করি, এই পালং শাক কিন্তু সেই সময়তে সফট ফুড হিসাবেও খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি এটা দেখা গেলো যে আপনার মেডিসিন, ওই সময় কোনো মেডিসিন ইউজ করা যায় না। ক্যালসিয়াম পাখি দুর্বল থাকলে ওই সময় যে আপনি এটা মেডিসিন পালং শাকটা দেন, তো ক্যালসিয়ামের কাজটা করে থাকে। আরেকটা বিষয় এই খেয়াল রাখতে হবে, বেবি থাকা অবস্থায় কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, লিমিটেড ভাবে দিতে হবে। কারণ বেবির যে খাবার প্রক্রিয়া, এটা কিন্তু বেশি হয়ে গেলে একটু প্রবলেম হতে পারে। সো অবশ্যই একটু লিমিটেড ভাবে প্রয়োজনীয় এবং যেতটুকু দরকার অতটুকুই দিবেন, খুব বেশি দেওয়া যাবে না। এছাড়াও পালং শাক থেকে আমরা আমাদের পাখির জন্য আরো অনেক ধরনের উপকার পেয়ে থাকি। সো এতগুলো কথা বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। সো অনেকের পাখি আছে শাক খেতে চায় না, এদের জন্য যেটা করণীয়, রাত্রেবেলা এদের খাবার পানি এবং খাবার বাটি বের করে রাখবেন। পরের দিন সকালবেলা যখন এভাবে এদেরকে শুধু এই শাক সবজি দিবেন, আর অন্য কোনো খাবার দিবেন না। একদিন, 2 দিন, 3 দিন এভাবে করলে দেখবেন যে এদের খাবার অভ্যাস হয়ে যাবে। আর যেগুলো অ্যাডাল্ট পাখি, এগুলোকে মিনিমাম সপ্তাহে 2-3 দিন এই শাকটা খেতে দিবেন। আর এটা অবশ্যই সিজন টাইমে পাওয়া যায়। এটা অনেকটা উইন্টারের আগে আগে শুরু হয় এবং উইন্টার পর্যন্ত শেষ অবধি এই শাকটা নিয়মিত পাওয়া যায়। সপ্তাহে 2 দিন 3 দিন আপনি যদি দেন, আপনার পাখির জন্য এটা খুবই উপকার হয়ে থাকবে। আর সবচেয়ে ভালো যেটা শাকসবজির ক্ষেত্রে, আপনি যে এক এক দিন এক একটা আইটেম দিতে পারেন। আজকে পালং শাক দিলেন, পরের দিন যদি আপনি কলমি শাক, 1-2 দিন গ্যাপ দিয়ে তারপর একদিন লাল শাক, এভাবে যদি দিতে পারেন, পাশাপাশি এটার সাথে কিছু ধনেপাতা অ্যাড করে দিলেন বা কাঁচামরিচ দিয়ে রাখলেন, এটা মাল্টি ওয়ার্ক হিসাবে কাজ করবে, মাল্টি কাজ করবে, অনেকগুলো কাজ একসাথে করে থাকবে। এভাবে একই সাথে উপকারও হয়ে থাকবে এদের হেলথ, প্লাস পরবর্তী ওই পাখিগুলো ব্রিডিংয়ের ক্ষেত্রে ভালো রেজাল্টও করে থাকে। সো আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এটার গুরুত্ব কতটা। তারপরেও যদি আপনাদের কোনো বিষয়ে জানার কিছু কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চাইলে আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করেও কথা বলতে পারেন। অথবা যে কোনো সমস্যা নিয়ে, এটার সমাধান নিয়ে আপনারা যদি ভিডিও চান, অবশ্যই লিঙ্কে বা কমেন্টসে গিয়ে জানাবেন। আমি নতুন সে বিষয় নিয়ে ভিডিও করবো আপনাদের জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।